মায়ের কোল ছাড়া পৃথিবীতে সব আশ্রয় যেন অচেনা লাগে। মা দূরে থাকলে ঘর থাকে, কিন্তু ঘরে ওই উজ্জ্বলতা আর থাকে না। মা বেঁচে থাকতে কেউ তার কদর বোঝে না, হারিয়ে গেলে তখনই শূন্যতা বুকে ভরে কাঁদায়। জীবনের সবচেয়ে বড় কষ্ট হলো, যাকে ডেকে মা বলতাম সেই ডাক একদিন আর শোনা যায় না। যার মা নেই তার চোখের ভেতর সবসময় এক নিঃশব্দ কান্না লুকিয়ে থাকে। মায়ের অভাব এমন এক শূন্যতা যেটা কোনো সম্পর্ক পূরণ করতে পারে না। জীবন